আসসালামু আলাইকুম। আমরা অ্যাজমা রোগীদের কাছ থেকে প্রায় একটা প্রশ্ন শুনি যে আমার শ্বাসকষ্ট নাই, আমার শুধু কাশি, এর জন্য কি আমি ইনহেলার ব্যবহার করব বা আমার কি আদৌ ইনহেলার ব্যবহার করার দরকার আছে? আসলে এটার উত্তর হচ্ছে যে অ্যাজমার এক ধরনের ভ্যারাইটি আছে, সেটাকে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা বলে, যেটা হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা, এবং যেটাতে কাশি বেশি হয়, শ্বাসকষ্ট বেশি হয় না বা হইলে মিনিমাম হয়। এবং সেই ক্ষেত্রে অন্য কাশির অন্য কারণগুলো যদি এক্সক্লুড করা যায়, যে অন্য কোনো কারণে কাশি হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা কাফ ভেরিয়েন্ট অ্যাজমার জন্য আমরা ইনহেলার ব্যবহার করতে দিই রোগীদেরকে, এবং ইনহেলার ব্যবহার করে স্বল্প মেয়াদে ওষুধ ব্যবহার করে সে ভালো থাকতে পারে এবং তার কাশিটা নিয়ন্ত্রণে চলে আসতে পারে। এটা এই ইনহেলার ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াটা কম হয় এবং ওই সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়, এবং এটা নিয়ে ভয়ের কিছু নেই যে ইনহেলার ব্যবহার করলে আমার শ্বাসকষ্ট হয়ে যাবে, এরকম ভয় পাওয়ার কিছু নেই। ধন্যবাদ।